নমস্কার বন্ধুরা, আমার আজকের রান্নাবান্নায় আপনাদেরকে জানাচ্ছি আবারও স্বাগতম। ভিডিওর শুরুতেই মুচমুচে পকোড়াগুলো দেখেই বুঝতে পারছেন যে আজকে আমার রেসিপি হতে চলেছে পকোড়া। আজকে আমি আপনাদেরকে আলু দিয়ে একদম মুচমুচে স্বাদের পকোড়া করে দেখাবো। প্রথমে দেখুন আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছি। শীতকাল, তাই এখানে আমি নতুন আলু নিয়েছি। আপনারা চাইলে যে কোনো আলু নিতে পারেন। আলুগুলোকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, আর আলুটা যাতে ভালোভাবে সেদ্ধ হয় সেই জন্য আমি ছোট ছোট টুকরো করে এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবারে আলুগুলোকে আমি হাত দিয়ে এভাবে ভেঙে নিচ্ছি। এই আলুগুলোকে আমি কিন্তু ম্যাশ করে নেব, তবে সেটা মিহি না হলেও চলবে। তো চলুন আপনারা দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ আমি কিভাবে আলুর পকোড়াগুলো তৈরি করছি। এই দেখুন, আলুগুলো যখন একদমই ভেঙে নেওয়া হয়ে গেছে তখন আমি হাত দিয়ে এভাবে আলুগুলোকে চটকে চটকে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে অন্য কিছুর মাধ্যমেও কিন্তু আলুগুলো ম্যাশ করে নিতে পারেন। এখানে দেখুন আমি গোল একটি হাতা নিয়েছি এবং হাতার পিছনটা দিয়ে আমি আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। প্রথমেই বলেছিলাম আলুগুলোকে কিন্তু খুব মিহি করে ম্যাশ করার দরকার নেই, তবে মোটামুটি যাতে মিহি হয় সেভাবেই কিন্তু ম্যাশ করে নিতে হবে। যতই হাতা দিয়ে এগুলোকে ম্যাশ করে নিই না কেন, তবু হাত না লাগালে যেন ভালোই লাগে না। ওই জন্য আবারও হাত দিয়ে আমি চটকে চটকে আলুগুলোকে ভালোভাবে একদমই ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এর মধ্যে ছোট ছোট দানাদার অংশ আছে, কিন্তু এতে কোনো অসুবিধা নেই। এবারে কিছু কিছু মশলা আমি আলুর ভিতরে যোগ করছি। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। এবারে দিয়ে দিলাম একদমই কুচি কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ, দিয়ে দিচ্ছি একটি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবারে এই সব উপকরণ দিয়ে আমি এই সেদ্ধ আলুটাকে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। আলুটা যখন মোটামুটি মাখানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। এই বাটিতে আমি 4 টেবিল স্পুন চালের গুঁড়ো নিয়ে নিয়েছি এবং অল্প অল্প করে চালের গুঁড়ো আমি আলুর মধ্যে এখন মেশাতে থাকব। এই দেখুন, আবারও একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। এভাবে চালের গুঁড়ো দিয়ে আমি আলুর ডোটাকে একটু শক্ত শক্ত করে তৈরি করব, আর তার জন্য যতটা পরিমাণ চালের গুঁড়ো দরকার হবে ততটাই কিন্তু দিয়ে দেব। সবশেষে দিয়ে দিলাম একটু লবণ। লবণটা শেষে দেওয়ার কারণ হলো লবণ দিলে যে কোনো জিনিসে একটু জল ভাব আসে, আলুটা যাতে খুব বেশি নরম হয়ে না যায় সেই জন্য শেষের দিকে কিন্তু আমি লবণটা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী আপনারা এখানে লবণ দিয়ে দেবেন। লবণ দিয়ে মাখানোর পরে দেখুন আলুটা আরও কিছুটা পরিমাণে একটু নরম ভাব আছে, তাই আরও সামান্য পরিমাণে আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম এবং এই পুরো আলুটাকে এই চালের গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে এখন মাখিয়ে নিচ্ছি। আলুর ডোটা ঠিকঠাকভাবে মাখানো হয়েছে কিনা তা বোঝার জন্য আলুর ডো যখন দেখবেন খুব বেশি শক্তও হয়নি বা খুব বেশি নরমও নেই, তখন বুঝতে হবে ডোটা কিন্তু পুরোপুরি ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি হাতের তালুতে সামান্য একটু সাদা তেল নিয়ে নিচ্ছি। এবারে আমি আলুর ডোটা থেকে অল্প পরিমাণ একটু আলু তুলব, তারপর ছোট ছোট লেচি কেটে সেগুলোকে গোল গোল করে আলুর পকোড়া তৈরি করে নেব। আপনারা চাইলে এই সহজ বুদ্ধিটাও প্রয়োগ করতে পারেন। এই দেখুন আমি একটু বেশি পরিমাণে আলুটাকে নিয়ে নিচ্ছি, আর তারপর এরকম লম্বা লম্বা আকারে লেচি কেটে নিচ্ছি। এবারে একটি চাকু বা ছুরির সাহায্যে আমি একদম সমানভাবে এই লম্বা শেপ থেকে ছোট ছোট গোল শেপে লেচিগুলো কেটে নিচ্ছি, যাতে সবগুলো দেখতে একদমই সমান সমান হয়। এই লেচিগুলো কিন্তু আমি হাতের তালুতে আবারও গোল করে নেব। এদিকে আমি গ্যাসের উনুনে লোহার কড়াই বসিয়ে দিয়েছিলাম এবং কড়াইতে পরিমাণ মতো আমি সাদা তেল দিয়ে দিয়েছি এবং এই গোল গোল আলুর পকোড়াগুলোকে এখন এই ডুবো তেলে ভেজে নেব।
তেলটাকে আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। তেল যদি খুব বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু আলুর পকোড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে আলুর পকোড়াগুলো একদমই পুড়ে যাবে অথবা বেশি লাল হয়ে যাবে। তো মিডিয়াম গরম হলেই কিন্তু পকোড়াগুলো দিয়ে দিতে হবে এবং গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখেই কিন্তু আলুর পকোড়াগুলো ভেজে নিতে হবে। লো হিটে কখনোই ভাজতে যাবেন না, তাহলে পকোড়াগুলো বেশি পরিমাণ তেল শুষে নেবে। পকোড়াগুলো দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট এভাবে অপেক্ষা করতে হবে যাতে পকোড়াগুলো আস্তে আস্তে ব্রাউন কালার হয়ে যায়। এক পিঠটা হলে তবেই কিন্তু অপর পিঠটা উল্টে দেবেন, নইলে কিন্তু পকোড়াগুলো ভেঙে যেতে পারে। সবচেয়ে ভালো হয় যখন 2-3 মিনিট পরে এই পকোড়াগুলো একটু ব্রাউন কালারে হয়ে যাবে তখন ছাঁকনি দিয়ে এভাবে উল্টে দেওয়া। মিডিয়াম হিটে এই পকোড়াগুলো ভাজতে কিন্তু 4 থেকে 5 মিনিট সময় লাগবে। এই দেখুন, এভাবে উল্টে উল্টে পকোড়াগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পকোড়াগুলো যখন একদমই ব্রাউন কালার হয়ে গেছে তখন আমি এগুলোকে ছাঁকনির সাহায্যে তেল থেকে তুলে নিচ্ছি। পকোড়াগুলো পড়ার আওয়াজ শুনেই বুঝতে পেরেছেন যে এগুলো কতটা মুচমুচে হয়েছে, আর এগুলো খেতেও কিন্তু ভীষণ টেস্টি। চায়ের আড্ডাতে এই ধরনের পকোড়া তৈরি করে কিন্তু আপনারা অনায়াসেই সার্ভ করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, এভাবেই আমি আমার এই ছোট্ট চ্যানেলে এই রকম সহজ এবং ঘরোয়া রান্নার রেসিপিগুলি শেয়ার করে থাকি। যদি আপনাদের তা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমি এরকমই সহজ রান্নার ভিডিও ছাড়লে সেটা সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।